দেখেন আনাম একবারে আনাম মুরগি কিন্তু। আচ্ছা এখন এই যে লাগাই দিই। এটা কাটছিল না ভাই? এই দেখেন। আচ্ছা একটু অফ করুন। আমার মনে হয় না আর করতে হবে, তারপর একটা কথা বলে নেই। এটা হচ্ছে যে যখন দেখলেন কাঁপলো, আচ্ছা এটা একটা আনাম জিনিস দেওয়া হয়েছে। আচ্ছা। যদি আপনি আনাম কোনো জিনিস দেন তখন কিন্তু ওটা পাওয়ার লোডটা নিতে একটু কষ্ট হয়। আচ্ছা। কিন্তু এই ব্লেন্ডারটা দেখছেন ওর কিন্তু কোনো কষ্ট হয় কোনো না। কষ্টই হয় নাই ভাই, ভিতরে হইছে তো নাকি ব্লেড ব্লুড ভেঙে হয়ে জাস্ট গেছে? 3 সেকেন্ড। 3 সেকেন্ড। আচ্ছা রেডি আছেন? রেডি আছি ভাই। এই যে ওকে, আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, সবাই শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। দেখছেন? ওয়াও ভাই, এটা তো একেবারে কিমা হয়ে গেছে ভাই। আপনি বলছিলেন যে ভাই ব্লেড ফাইটে যাবে, বাস্টে আর যাবে, এটা চলে কি গেল। ব্লেড দেওয়া আছে ভাই ভিতরে?